দিনু কি বানালাম খামি বলো? কাজিন Output. কাজিন আলপত। আসসালামুয়ালাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি এই প্যান্ডামিকের মধ্যে সবাই ভালো আছেন। আজকে করে দেখাবো কোয়েল পাখির রোস্ট। তো সেটার জন্য আমি 6টা কোয়েল পাখি ছিল একটা প্যাকেটে, তো আমি সবগুলোকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এরপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হলুদ, মরিচ, লবণ, আদা রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট, একটু টক দই, কিছু বাদাম আর জয়ফল জচি নিয়ে নিয়েছে। তেল তো লাগবে। তো আমি মূল রান্নায় চলে যাচ্ছি। প্রথমে আমি যে কাজটা করব, আমি একটা হাঁড়িতে পানি দিয়ে নিয়েছি, পানিটা ফুটে গেছে। আমি এতে আন্দাজ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ করে আদা রসুনের পেস্ট আর একটু পেঁয়াজের পেস্ট দিয়ে নিলাম। এখন আমি এতে কোয়েল পাখিগুলো দিয়ে দিব। বেশি না, 5-6 মিনিটের মতো একটু সেদ্ধ করতে দিব। একদম পুরোপুরি সেদ্ধ না, যেন মোটামুটি একটু হালকা সেদ্ধ হয়। এতে মশলাটা ভেতরে ভালো করে ঢুকবে, খেতে ভালো লাগবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5-6 মিনিট পরে আমি ফিরে আসবো। এর মাঝে আমি জয়ফল জত্রিটাকে একটু গুঁড়া করে নিব, সাথে বাদামটাকে একটু গুঁড়া করে নিব। প্যান দিয়ে নিলাম, প্যানে তেল দিয়ে নিছি। তেলটা একটু গরম হলে আমি কোয়েল পাখিগুলোকে ভেজে নিব রোস্টের মতো করে, হালকা করে। এই একই তেলে আমি এখন আস্তে আস্তে সমস্ত উপকরণ মশলাগুলো দিয়ে রোস্ট করে নেব। মশলাটা যখন কষে আসবে ভালো করে, তেলটা আর একটু উপরে উঠে আসবে, তখন আমি কোয়েল পাখিগুলো দিয়ে দিব। সুন্দর একটা স্মেল আসছে জায়ফল জয়িত্রী গুঁড়াটা দেওয়ার জন্য। আমি কোয়েল পাখিগুলো দিয়ে দিচ্ছি। তাদের স্বাস্থ্য খুবই খারাপ।
আমি পাখিগুলোকে ঢেকে দিলাম। একটু পরে, অল্প কিছুক্ষণ পরে আমি বাকি উপকরণগুলো দেব এবং সাথে পানিও। এখন আমি এতে গরম পানিতে টক দইটা আর বাদামের গুঁড়াটা মিশিয়ে নিচ্ছি, সে পানিটা দিয়ে দিলাম বড় এক কাপের মতো। একটু পানি না দিলে তো জিনিসটা সেদ্ধ হবে না ঠিক করে। আমি 4-5 মিনিট পর পর এসে একটু নেড়ে দিব। ফিরে আসলাম আবারও কিছুক্ষণ পরে। এখন আমি এতে অল্প জিরার গুঁড়া, এবং একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব। তারপর একটু নেড়ে ছেড়ে দিব। এখন আমি এতে একটু কিশমিশ দিয়ে দিব, যেহেতু রোস্ট কোয়েল পাখি, সাথে কাঁচামরিচ আর পেঁয়াজের বেরেস্তা। আপনারা চাইলে নামানোর আগে একটু চিনি দিয়ে দিতে পারেন। চিনি দিলে আমার মনে হয় টেস্টটা একটু ভালো হয়, অল্প, জাস্ট সামান্য একটু। তৈরি হয়ে গেল আমার মজাদার কোয়েল পাখির রোস্ট। এখন আমি এটাকে একটা সার্ভিং ডিশে ঢেলে নিব। দিনু কি বানালাম খামি বলো? কাজিন কাজিন আলপোট। আল্লাহ। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার মজাদার কোয়েলের রোস্ট। আশা করি আপনাদের ভালো লেগেছে রেসিপিটি। কমেন্টের মাধ্যমে জানাবেন নিজেরা তৈরি করে কেমন হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।